আসসালামু আলাইকুম। অধরাস কিচেনে সবাইকে স্বাগতম। শীতের মৌসুমে আমরা সবাই পছন্দ করি এই মজাদার ভাপা পিঠা। যে কেউ বানাতে পারবেন এমন ভাবেই তৈরি করব আজকের এই ভাপা পিঠা। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করবেন যাতে করে সবাই শিখতে পারে। সহজে কোনো প্রকার ঝামেলা ছাড়াই তৈরি করে ফেলুন মজাদার এই ভাপা পিঠার রেসিপি। আসুন তাহলে আর দেরি না করে সহজেই কিভাবে তৈরি করে এই ভাপা পিঠার রেসিপি দেখে নিই। প্রথমে একটি মিক্সিং বোলের মধ্যে চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। আমি এখানে মেজারমেন্ট কাপের 5 কাপ পরিমাণ চালের গুঁড়ো নিয়েছি। আমি এখানে ডিপ ফ্রিজে চালের গুঁড়ো সংরক্ষণ করে রেখেছিলাম। আমি এখানে ভিজে চালের গুঁড়ো নিয়েছি। আপনারা চাইলে শুকনো চালের গুঁড়ো দিয়েও পিঠা বানাতে পারেন। দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখানে 5 কাপ চালের সাথে 2 চা চামচ লবণ নিয়েছি। খেয়াল রাখবেন লবণের পরিমাণটা যেন বেশি না পড়ে। ভাপা পিঠার লবণের পরিমাণ বেশি হলে এর স্বাদ অনেকটাই কমে আসে, তাই বুঝে দিতে হবে। এবার লবণ চালের গুঁড়োর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর অল্প অল্প করে নরমাল পানি দিয়ে প্রথমে ভাপা পিঠার জন্য চালের গুঁড়ো রেডি করে নিতে হবে। খেয়াল রাখবেন আমি কিন্তু এখানে নরমাল পানি দিয়েছি। চালের গুঁড়ো অল্প অল্প পানি দিয়ে মিক্স করতে করতে একটা পর্যায়ে দেখা যাবে চালের গুঁড়ো এরকম ভাবে মুট করলে দলা দেখা যাবে। চালের গুঁড়ো মুট করলে দেখা যাবে দলা বেঁধে আসছে। এ পর্যায়ে বুঝতে হবে চালের গুঁড়ো ঠিক পর্যায়ে রেডি হয়ে গেছে। ভাপা পিঠা সঠিকভাবে তৈরি করার মূল মন্ত্র হচ্ছে চালের গুঁড়ো সঠিকভাবে তৈরি করে নেওয়া। আমি এখন এই চালের গুঁড়ো চেলে নেব। এখানে একটি স্ট্রেনারের মাধ্যমে আমি চালের গুঁড়ো চেলে নিচ্ছি। এই চালের গুঁড়ো যদি আপনি পারফেক্ট ভাবে তৈরি করে নিতে পারেন তাহলে নিঃসন্দেহে আপনার পিঠা ভালো হবে। এখানে আমি অল্প অল্প করে চালের গুঁড়ো চেলে নিচ্ছি। এভাবে আমি সবগুলো চালের গুঁড়ো চেলে নিচ্ছি। সবগুলো চালের গুঁড়ো চালা হয়ে গেছে। আমি এখানে একটা নারকেল নিয়েছি। আমি নারকেলটাকে লম্বা লম্বি করে কেটে নিয়েছি বা কুড়িয়ে নিয়েছি, যাতে করে পিঠার উপরে দিলে পিঠাটা দেখতে সুন্দর লাগে। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো কুড়িয়ে নিতে পারেন। আমি এখানে খেজুরের গুড় ছোট করে টুকরো করে নিয়েছি। চেষ্টা করবেন খেজুরের গুড়টাই নেওয়ার জন্য। খেজুরের গুড় ভাপা পিঠার স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয়। এখন ভাপা পিঠা হাঁড়িটা তৈরি করার পালা। আমি এখানে একটা হাঁড়ি নিয়েছি। হাঁড়িতে অর্ধেক পরিমাণ পানি অ্যাড করে নিয়েছি। আর নিচ্ছি এরকম ছিদ্রযুক্ত একটি সরা। দেখতেই পাচ্ছেন আমার সরাটা হাঁড়ি থেকে বড় হয়ে গেছে, এতে কোনো সমস্যা নেই। ভাপা পিঠার হাঁড়ি রেডি করার সময় খেয়াল রাখবেন পানি বলকানোর যে বাতাসটা বের হয় সেটা যেন বের না হতে পারে। তার জন্য আমি এরকম ময়দা গুলিয়ে হাঁড়ির সব সাইডে দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেছে। এখন আমি সরাটা এর মধ্যে বসিয়ে দেব। এখন এটা চুলায় আমি হাঁড়িটা বসিয়ে দিচ্ছি। ময়দাটা এরকম ভাবে চারিদিকে দিয়ে দিলে ভাপা পিঠার মধ্যে যে ভাপটা লাগে এটা চারিদিক দিয়ে বের হবে না, শুধু মাঝ বরাবর দিয়ে বের হবে। এত করে পিঠাটা দ্রুতই হয়ে যাবে। এখন একটা চুলায় আমি হাঁড়িটা বসিয়ে দিচ্ছি আর পানিটা বলক আসার জন্য অপেক্ষা করব। আমি এখন একটা পিঠা তৈরি করে নিচ্ছি। আমি এখানে একটা স্টিলের ছোট বাটি নিয়েছি। এর মধ্যে আমি পিঠাটা তৈরি করব। পিঠা তৈরির সময় খেয়াল রাখবেন আমরা যে বাটিটার মধ্যে পিঠাটা তৈরি করব সেই বাটিটা প্রতিবারই পিঠা রেডি করার আগে শুকনো কাপড় দিয়ে মুছে নিতে হবে, তাহলে চালের গুঁড়ি বাটির মধ্যে লাগার সম্ভাবনা থাকবে না। আমি এখানে চালের গুঁড়ি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি মিঠাই দিয়ে দিচ্ছি। আপনারা যে যেরকম মিঠা পছন্দ করেন সেই অনুযায়ী কম বেশি দিতে পারবেন। এই পর্যায়ে আমি আরো কিছু চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এর উপর আমি নারকেলটা দিয়ে দিচ্ছি। এভাবে নারকেল দেওয়ার পর
আমি একটা সুতির কাপড়ের টুকরো নিয়েছি। এই কাপড়টা আমি ভিজিয়ে নিচ্ছি। কাপড়টা দিয়ে এরকম ভাবে বাটিটা মুড়িয়ে নিতে হবে। এরপর যে পানিটা বলক হয়ে গেছে, এখন আমি এর মধ্যে পিঠাটা দিয়ে দিচ্ছি। পিঠাটা দিয়ে 2 মিনিটের জন্য ঢেকে দেব। দুই মিনিট পর আমার পিঠাটা রেডি হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিঠাটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এরকম ভাবে আমি আমার সবগুলো পিঠাই এক এক করে তৈরি করে নিচ্ছি। আমার সবগুলো পিঠাই তৈরি করা হয়ে গেছে। পিঠাগুলো দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ মজার হয়েছে। আপনারা যারা ভাপা পিঠা তৈরি করবেন ভাবছেন, তাহলে আর অপেক্ষা কিসের? এক্ষুনি তৈরি করে ফেলুন মজাদার এই ভাপা পিঠা রেসিপি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে সমস্ত ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ।